আমার জায়গায় এক খাবো একবারে ফাড়া ফালাবো একবারে খাবার জল না কই যাও এ ভাই মাছ মারবা গেতেছি মাছ ফুরাইলো এই ভাই খারাপ এই ভাই পরগে এই পরগে মানে বিলের মধ্যে তো আমার মাছ মারা লাগছে বুঝছেন হ্যাঁ বিলের মধ্যে তো আমার মাছ মারা লাগছে আমার জায়গা মধ্যে জাল ফালাবো এই আমি কোন কি ফালাই না ওই জায়গায় যা ওতে জাল ফালাবো তার মানে হিরম মাছ মাছ লাগছে তাহলে তো আমার বাতা লাগছিল এই ভাই অত মাছ নাই ভাই কি করেন এই যে জাল ফালাতেছি ভাই ও এই হেনে জাল ফালাই কেরা রে আমি হেনে ফালাই হেনে কি একটা দিকে বলে আমার এই কেরা ফালা খালা গাম পাইতা নেই এই ভাই এই ভাই কি কর ছোট ভাই তুমি কি করো জাল ফালাই দিছি জাল ফালাইতেছো দেখতেছো না আমার জাল ফালাই দিছি আমি তুমি আমার জালের মধ্যে ফালাই দিছো এটা আমার জায়গা আরে কই আমার জায়গা দেখছো কি কালকের বলা হানা আজকে কই যে আমার জায়গা ও আমার জায়গা আমি আগে থেকে জাল ফালাই আর তুমি ফালতু নাকি বেড়া তুমি ও ভাই জাল ফালাই আমি আগে থেকে জাল কেরা ফালাই আমি এখানে ডেলি জাল ফালাই আর এটা আমার মাটিতে তুমি জাল ফালাবা কিছু নিগা তোমার মাইডে লিখিব আমি জাল ফালাই জাল ফালাই আমি যে আগে জাল ফালাই দিয়েছি তুমি পরে এসে আমার উপরে জাল ফালাই দিয়েছো ওটা সই দিব কেরা সই দিব কৌশল দিই ভাই এটা আমার জায়গা ভাই আপনি এত ঝগড়া করতেছেন কে গো ঝগড়া করবো না মানে দেখছো কি আমি জাল আগে জাল ফালাই দিয়েছি ই আমার পাশে এসে আমার জালের বগল দিয়ে জাল ফালাই দিয়েছে কয় যে আমার জায়গা ভাই এটা আমার আগে থেকে জায়গা ভাই আগে 3 বার জায়গা তাই কি হবো তুই তো আগে আইছে আজকে আগে লিখিব ভাই এটা আমি ছাপ করছি দুরস্ত মুরতে উড়াই না যাও ফালতু কোন কার জানি আমি আমি জাল ফালাই দিয়েছি আর হে জাল ফালাই দিয়েছে এসে আমি উড়ালাম না কি করবে করবে না উড়ালি কথা খারাপ আছে আজকে জাল উড়ান না আজকে আমি জাল ফালাই দিয়েছি আজকে বেজাল আছে আজকে বেজাল আছে মানে আজকে এই ভাই আপনি নাড়াই করেন না আছেন মিলামিলি করেন আগে তারপরে জাল ফালান আজকে মিলামিলি নাই আর খালি থাকে না আজকে আজকে না আরে ভাই নাড়াই করেন আছেন এই ফালতু আজকে জালি ফালাম না জাল আজকে ওরে আজকে শিক্ষা দেয়া নাই এই ফালতু এ ভাই কি এন্ডিকা জাল ফালাম দিছে এই না আমরা জাল ফালাম আমার জায়গার মধ্যে তুমি জাল ফালাও এটা কি কথা কি 10 কি কব কোনছে দিই আমি জাল আগে ফালাই আমি আগে ফালাইছি এটা তো খারাপ কথা এরকম খারাপ কথা দেখেন আই আসেন দেখেন এই যে একটা জাল এই যে একটা জাল এটা আমি আগে ফালা গেছি হ্যাঁ এ পরে আসে আরে আমার জালের বগল দিয়ে ফালাইতেছে মাছ পড়বে বা না একটা আজকে আমি হেনে ফালাই দিছি আনে জাল উড়াম দুরস্ত মতে জাল উড়াবো আমার জায়গার মধ্যে জাল ফালাতে আমার জায়গার মধ্যে জাল ফালাতে দেখছো কি ভাই এই যে জাল আরে এই যে জাল দেখছো এই বাকারে মাছ পড়বো কত দেখি আজকে বাজালো জাল না এবার খারাপ যদি আর জাল ফেলাও না ভবিষ্যতে গেলে মার খাবা তুমি বুঝছো কি মায়ের খানা তুমি খাবা এবার খারাপ করো না মায়ের খারাপ জাল করো না তুমি তো লোকে আরে ভাই সো এটা আমার জায়গা এটা আমার জায়গা আগে থেকে ফালাই আমি আবার কই দেখছিস বাচ্চা বলা হলো হ্যাঁ রে ও কই যে এটা আমার জায়গা এক খাবো একবারে ফাড়া ফালাবো একবারে খাবার জল না কই ধরো না নাকি হ্যাঁ না ধরে না এটা আমার জায়গা জাল জানি আর কোনো দেখে ফালাও না এটা আমার মাটি এটা আমার মাটিতে জাল ফালাও না আমি জাল ফালাম জাল ফালা বাড়াইছে দেখছে জাল ফালা বাড়াইছে আমার জায়গার মধ্যে আসলে কি হয়েছে ভাই আপনি করে নাড়াইটা করা না কেন নারাই করো না কেন মানে দেখছো কি ভাই আমার জায়গার মধ্যে জাল ফালা দিয়ে দিছে বুঝছো এবার কাম যেটা আর কোনোদিন করো না না বিলের মধ্যে মাছ যত গিয়া মাছ তামাম পড়ুক কিন্তু জালের বগল দিয়ে অত জালের বগল দিয়ে ফালাও না অল্প ফাঁকে ফালাও এবার চলা লাগবো বুঝছো কি না এখন আগে জাল ফালাইছি হে আসে আমার জাল ছোট বলা তো ভুল করে হাল দিছে ঠিক আছে ভাই আর জানি ভুল এরকম করো না বুঝছো কি জালের বগল দিয়ে জাল ফালাও না অল্প ফাঁকে ফালাও ফালাইলে হলে মাছ পড়বো তামাম মাছ তোমারও পড়বো আমার পড়বো নাকি কোন